আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে জানাই তোমাদের এই চ্যানেলে স্বাগত। আজকে আমরা একটা চাকরির আপডেট সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখে নেব। চলো কোনো রকম কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। দেখতেই পাচ্ছ 5,500-এর বেশি শিক্ষানবিশ নিয়োগ করবে উত্তর পূর্ব রেল, সীমান্ত রেল। মাধ্যমিক পাশেই সুযোগ, মাধ্যমিক পাশেই কিন্তু এখানে করা যাচ্ছে। তো উত্তর পূর্ব সীমান্ত রেল শিক্ষানবিশ পদের জন্য দরখাস্ত আহ্বান করেছে। যোগ্য প্রার্থীরা উত্তর পূর্ব সীমান্ত রেলের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কারা কারা অ্যাপ্লাই করবে বা করতে চাও, তাহলে অবশ্যই তোমাদের সমস্ত প্রসেসগুলো দেখিয়ে দেওয়া হবে। আবেদন করা যাবে 1 জুন থেকে, অর্থাৎ আবেদন করার সময় কিন্তু শুরু হয়ে গেছে। আর 2022-এর 30শে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন প্রার্থীরা। এখনও আমাদের হাতে সময় রয়েছে প্রায় 1 মাস। প্রার্থীকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম 50% নম্বর সহ স্বীকৃত বোর্ডের, এখানে কিন্তু দেখো 10+2 লেখা আছে, অর্থাৎ বোর্ড হবে ক্লাস 12-এর, কিন্তু পাশ করতে হবে 10ম শ্রেণীর পরীক্ষায় পাশ করতে হবে। মানে 10ম শ্রেণীতে পাশ করা থাকলেই কিন্তু সে এখানে আবেদন করতে পারবে বলে জানিয়েছে। যদিও সেই কথাটা ঠিক নয়, কারণ এছাড়াও ন্যাশনাল কাউন্সিলর ফর ভোকেশনাল ট্রেডিং এর ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট ITI কিংবা ট্রেড কাউন্সিলর ফর ভোকেশনাল ট্রেনিং এর প্রভিশনাল সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ ITI করা তার থাকতে হবে। এখানে অবশ্যই তাহলে আমাদের কি দরকার? ক্লাস 10-এ পাস হওয়া দরকার আর ITI থাকা দরকার। আবেদনকারীদের ন্যূনতম বয়স হতে হবে 15 বছর, তবে বয়স 24 পূর্ণ হওয়া চলবে না, অর্থাৎ 24 বছর কিন্তু হলে আবেদন করতে পারবে না। অবশ্যই SC OBC সেক্ষেত্রে কিন্তু ছাড় পাবে। এবারে দেখো তোমাদের আবেদন করতে লাগবে কত? মাত্র 100 টাকা। যাবতীয় এর পরবর্তী যেগুলো তোমরা জানতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো। কি করে অনলাইন তোমরা ফর্ম ফিল আপ করবে মোবাইলের মাধ্যমে সেটাও যদি জানতে চাও জানাতে পারো। এরকম করে যদি নিয়মিত ভিডিওগুলো পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। আজকে এখানেই দেখা হচ্ছে পরের যে কোনো রকমের ভিডিও বা আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখতে থাকো APTF ইম্পর্টেন্ট চ্যানেল।